হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসিস্ট শেখ মহিউদ্দিন। আজকে আমি আপনাদেরকে বিনাডিল কফ ফর্মুলা সিরাপের বাংলা রিভিউ করবো। এই সিরাপটির কত দাম, কোথায় পাওয়া যায়, ডাক্তারবাবুরা কেন এটা ব্যবহার করে থাকেন, ভিডিওটি শুরু করি। এই সিরাপটির দাম আছে বর্তমান ভারতীয় মুদ্রায় 129 টাকা এবং এই সিরাপটির মধ্যে কম্পোজিশন বা উপাদান আছে প্রতি 5 ml মধ্যে ডাইফিনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড, ইন্ডিয়ান ফার্মাকোপিয়া 14.08 মিলিগ্রাম, অ্যামোনিয়াম ক্লোরাইড আইপি আছে 138 মিলিগ্রাম অ্যান্ড সোডিয়াম সাইট্রেট আইপি আছে 57.03 মিলিগ্রাম, ইথানল 95% আইপি, ইন্ডিয়ান ফার্মাকোপিয়া আছে 0.2625 ml and express as ethanol IP, Indian Pharmacopoeia 5.0% V/V and কিছু কালারিং এজেন্ট আছে ক্যারোসিন, সানসেট ইয়েলো অ্যান্ড ক্যারামেল এনএফ অ্যান্ড এরিথ্রোসাইন এবং এটাতে কিছু ফ্লেভারিং এজেন্ট আছে এবং এটা হচ্ছে একটা শিডিউল জি প্রেসক্রিপশনের মধ্যে পড়ে। শিডিউল জি অর্থাৎ এটা মেডিকেল ডাক্তারের প্রেসক্রিপশনের অ্যাডভাইস ছাড়া, পরামর্শ ছাড়া এটা খাওয়া বিপজ্জনক হতে পারে এবং এটি ডাক্তারবাবুরা কেন দিয়ে থাকেন, যাদের হচ্ছে সর্দি, গলা ধরে থাকে বা হচ্ছে গলা জাম করে, হাঁচি হয় এবং অনেক দিন ধরে ক্রনিক কফ জমে থাকে, তাদের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এটার ডোজের মধ্যে লেখা আছে এখানে, চিলড্রেন যদি 4 থেকে 6 বছরের মধ্যে হয় তাহলে হচ্ছে হাফ চামচ করে 2বার বা 3বার, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেওয়া হয়। অ্যান্ড চিলড্রেন যদি 6 থেকে 12 বছর হয় তখন 1 চামচ অর্থাৎ 5 ml করে। অ্যান্ড যদি 12 বছর থেকে যদি 18 বছর হয় বা অ্যাডাল্ট হয় তখন সেটা 2 চামচ করে 2বার 3বার, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ানো হয়। এবং এই সিরাপটি আপনারা যে কোনো মেডিকেল স্টোরের মধ্যে পেয়ে যাবেন। এটা সর্দি এবং কাশি, গলা ফোলা, হাঁচির জন্য খুব একটি সুন্দর রেজাল্ট দেয়। এটার মধ্যে 150 ml সিরাপ থাকে এবং এটা খেলে একটু ঘুম ভাব আসতে পারে। যারা হচ্ছে গাড়ি ফাড়ি চালায় বা কোনো মিলে কাজ করে তাদের এটা ব্যবহার না করাই ভালো। বিনাডিল ট্রাস্টেড বাই ডক্টরস ফর ওভার 50 ইয়ার্স, 50 বছর ধরে ডক্টরের ট্রাস্টেড একটা সিরাপ। এটা ম্যানুফ্যাকচারিং করেছে জনসন অ্যান্ড জনসন প্রাইভেট লিমিটেড। এবং এই ভিডিওতে আপনারা যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটা সিরাপটা ব্যবহার করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।